হ্যালো বন্ধুরা, আমি পিচুষ, আপনারা দেখছেন ফ্রেন্ডস ইন্ডিয়া ইউটিউব চ্যানেল। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আমরা একটি ওয়াইফাই কার্ড আমাদের ডেস্কটপে ইনস্টল করব। ওকে, সো এটা ইনস্টল করার জন্য আমাদের ড্রাইভার প্রয়োজন হবে এবং আমরা এটা ইজিলিভাবে ইনস্টল করতে পারবো আমাদের ডেস্কটপে। তারপর আমরা ভায়া আমাদের ফোন থেকে হটস্পট অন করে আমরা আমাদের ডেস্কটপে ইজিলিভাবে ইন্টারনেট ইউজ করতে পারবো বাই ফোন, ওকে, বা স্মার্টফোনের সাহায্যে। সো এটা আমার একটা ডিলিংকের ওয়্যারলেস অ্যাডাপ্টার, ওকে। সো এটার একটা ড্রাইভার প্রয়োজন হবে। সো ড্রাইভারের এখানে আমার DWA50, ঠিক আছে। এইটা দিয়ে আমি আমার ড্রাইভার ডাউনলোড করতে পারবো ইন্টারনেট থেকে, ওকে। সো এটা থেকে আমি ডাউনলোড করতে পারবো ইন্টারনেট থেকে। সো আমি ডাউনলোড করে ড্রাইভারটাকে ইনস্টল করব আমার ডেস্কটপে এবং ইন্টারনেট ইউজ করব। সো সেটা দেখাবো আজকে। The subscribe button and press the bell icon on YouTube app and never miss another update from Friends India YouTube channel. তো এটার উপর ডাবল ক্লিক করে এটাকে আমি রান করে ইনস্টল করব। এটা হচ্ছে আমার এই ডিলিংকের অ্যাডাপ্টারের ওয়াইফাই অ্যাডাপ্টারের ড্রাইভার, ওকে। সো আপনার যে কোম্পানির আছে আপনি সেই কোম্পানির ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা সিডি ডিভিডি আপনাকে দিয়ে দেবে যদি আপনি দোকান থেকে কেনেন। সো আমি এটাকে ইনস্টল করছি। এটা হচ্ছে ড্রাইভার আমার ডিলিংক ওয়াইফাই অ্যাডাপ্টারের ওয়্যারলেস অ্যাডাপ্টারের ড্রাইভার, ওকে। তো ইনস্টল হচ্ছে। নেক্সট করবো আমি। সেটা আমি আমার পিসিআই স্লটে লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমি স্লটে লাগিয়ে দিয়েছি, আর এখানে আমার ড্রাইভারটা ইনস্টল ফিনিশ হয়ে গেছে। ফিনিশ করে দেবো। ফিনিশ করার পর আমি একবার রিস্টার্ট দেবো মেশিনটাকে। দেখতেই পাচ্ছেন ডিলিংক ওয়্যারলেস অ্যাডাপ্টার। সো ড্রাইভারটা ইনস্টল হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইয়ের লোগো। এবার আমি এটাকে একবার ইন্টারনেটের থ্রো করে দেখব ইন্টারনেটটা কানেক্ট হয়ে কিছু পেজ খুলছে কিনা, ওকে। সো এবার আমি ফোনে চলে এসেছি, আমার স্মার্টফোনে। এবার আমি ক্যামেরাটা অন করলাম ফোনের। এখানে দেখুন আমার সো আমি এটাকে কানেক্ট করব। পাসওয়ার্ড আমার এই ফোনে যে পাসওয়ার্ড আছে, ওকে। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, ওকে করব। তো লোডিং হচ্ছে। পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন ওয়াইফাই লোগো চলে এসছে, মানে আমার স্মার্টফোনের সঙ্গে কানেক্টেড আছে। সো এখন আমি যে কোনো পেজ খুলতেই পারি, ব্রাউজ করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ওয়েব পেজ খুলছে। দেখতে পাচ্ছেন আমি ব্রাউজ করে আমার ওয়েবসাইট খুলেই আছে অলরেডি। সো ইন্টারনেটে ব্রাউজ করতে পারছি আমি। আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমার ওয়াইফাই কানেক্টেড আছে ডেস্কটপ সঙ্গে। সো আপনারা দেখতেই পাচ্ছেন ব্রাউজ হচ্ছে, সবই হচ্ছে।
সো এটাই ছিল আমার দেখানোর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন ফ্রেন্ডস ইন্ডিয়া ভিডিও সবার আগে আপনাকে দেখার জন্য।